হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে হোমওয়ার্ক অনলাইন ক্লাসরুম ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এসো আমরা কিছু ইম্পর্টেন্ট ইংলিশ আজকে শিখে নিই। আজকে আমরা শিখব কিছু বার্ডস বা পাখিদের পার্টস এবং তার অ্যাক্টিভিটি নিয়ে। তো এরকম অ্যাক্টিভিটি তোমাদের অনেক পরীক্ষাতে আসবে, বিভিন্ন রকম চাকরির পরীক্ষাতে আসবে, ক্লাসের পরীক্ষাতেও আসবে। এটা ক্লাস 4 থেকে ক্লাস 12 অবধি এরকম কোশ্চেন আসতে পারে। তো দেখো, কলাম এ আছে, কলাম বি। কলাম এতে কিছু বডি পার্টস অফ বার্ডস আছে, বার্ডসদের কিছু বডি পার্টস আছে, আর বিতে আছে তাদের অ্যাক্টিভিটিস। দেখো এখানে এ বিক, ইট, ঠোঁটের সাহায্যে খায়। টু আই কী করে? চোখের সাহায্যে দেখে। টু ওয়াচ। টু লেগ, টু ওয়াক। ক্লে কী হবে? গ্রিপ মানে শক্ত করে ধরা, গ্রিপ, একদম গ্রিপ। টেল, টু ব্যালেন্স, বডিটাকে ব্যালেন্স করতে সাহায্য করে। টু উইংস, টু ফ্লাই। তাহলে আমরা এখনই জেনে নিলাম বিভিন্ন বডি পার্টস অফ বার্ডস অ্যান্ড তাদের অ্যাক্টিভিটি। চলো আমরা দেখি পরের কোশ্চেন। ইউজ ক্যান অ্যান্ড ক্যান নট। কোনখানে ক্যান হবে এবং কোনটাতে ক্যান নট হবে সেটা কিভাবে আমরা করব সেটা এখন দেখব। দেখো একটা দুটো করে দেওয়া আছে। এ ক্রেন ক্যান ফ্লাই বাট এ পিকক ক্যান নট। A cuckoo can sing, but a crow cannot. An owl can, but a hen cannot. Cannot বা ক্যানটো লিখতে পারে, এরকমভাবে অ্যাব্রিভিয়েশনও করা যায়, ছোটো করা যায়। হ্যাঁ, তাহলে একটা প্যাঁচা দেখতে পারে রাতে, কিন্তু একটা মুরগি পারে না। এ ভলচার ক্যান ফ্লাই ইন দ্য স্কাই, বাট এ স্প্যারো cannot. A peacock can dance. পিকক নাচ করতে পারে, বাট এ ময়না ক্যান্ট। ময়না কিন্তু ডান্স করতে পারে না। ক্যান্ট ডান্স। ঠিক আছে। এ ডাক ক্যান সুইম। হাঁস একটা সাঁতার কাটতে পারে, বাট এ স্প্যারো ক্যান নট। ক্যান লিখে নট লিখলে হবে, আবার এরকম করে দিলে হবে। হ্যাঁ, তারপর দেখি এ ওয়েভার বার্ড বিল্ড এ বিউটিফুল নেস্ট, বাট এ কাকু ক্যান নট। ওয়েভার বার্ড ক্যান নট। তাহলে আমরা একটা সিমিলারিটি খুঁজে পেলাম যে প্রথমে আসছে ক্যান, তারপরে আসছে ক্যান নট। ঠিক আছে। এইভাবে আমরা কিন্তু ক্যান আর ক্যান নট দিয়ে যদি কোনো কোশ্চেন পড়ে, একটা হয়তো পড়বে যে কোনো চাকরি পরীক্ষায়, তখন আমরা কিন্তু ফার্স্টে ক্যান বসাবো এবং তারপরে ক্যান নট বসাবো। অবশ্যই মানে বুঝে করতে হবে, যদি উল্টে দেয়, হ্যাঁ, যে যেটা পারে সেটা হবে ক্যান, আর যেটা পারে না সেটা হবে ক্যান নট। নেক্সট দেখি আমরা তোমাদের জন্য সিলেক্টেড। আচ্ছা, এখানে দেখো কিছু পাখির নাম আছে এবং তাদের ডাক আছে। নেম অফ বার্ড অ্যান্ড সাউন্ড অফ বার্ড। নেম অফ বার্ড অ্যান্ড সাউন্ড অফ বার্ড। পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে। আউল হুট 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 করে ডাকে। ক্রো কা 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 করে, তো ক্যা। প্যারট টক গুটগুট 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 করে বকে। স্প্যারো চিপ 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 করে বেড়ায়। কক ক্রো। হেন ক্যাকু। হেনের ডাকে কি বলে? কঁকর কক, সেটাকে বলে ক্যাকু। পিজন কু। ভলচার স্ক্রিম। ডাক কোয়াক। তারপরে রবিন টুইট। আমরা টুইটারে যে ছবিটা দেখতে পাই সেটা হচ্ছে রবিনের। ইগল স্ক্রিচ। বানানগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য করবে, খুবই ইম্পর্টেন্ট পড়া এটা। এটা খুবই ইম্পর্টেন্ট, সারা জীবনে যখন তখনই কাজে লাগবে, যে কোনো কম্পিটিশানে, যে কোনো রকমের পরীক্ষায় এটা কিন্তু আসে। চলো এবার আমরা কি করব, এইখানে যে নাম্বারে পাখিগুলোর নাম আছে সেই নাম্বারটা এখানে বসাবো। এটা হোমওয়ার্ক। তোমরা পারবে নিশ্চয়ই। এখানে নামগুলো সব দেওয়া আছে, সবগুলো এখানে করা আছে। দেখো একটা করে দেওয়া আছে কক
কক কীরকম করে? এই দেখো কু। ম্যাচ দ্য বার্ড অ্যান্ড দেয়ার সাউন্ড, পুট দ্য রাইট নাম্বার ইন দ্য বক্সেস। ঠিক আছে, কক কী করে? কু। না, এইটা হচ্ছে পিজন 1 নম্বরে আছে। পিজন কেমন করে? পিজন কু। এই দেখো এখানে 1 নম্বর হলো। তাহলে ক্রো কেমন করে? এখানে 4 থেকে দেখে নাও ক্রো। তাহলে এটা 4 থেকে হচ্ছে ক্যা। ক্যা কোনটা? এইটা 2। 3 নম্বরে কি আছে? পিকক। পিকক কেমন করে? পিকক করে স্ক্রিম। স্ক্রিম, এখানে 3 হলো। এবার দেখো তো কি আছে এবার? আউল হুট, এখানে 4। 5-এ রবিন। রবিন কেন? টুইট। রবিন টুইট 5। 6-এ কি আছে দেখো তো? কক। 6-এ আছে কক, মিলে গেছে। 7-এ কি আছে দেখো তো? প্যারট। প্যারট কি করে? দেখো উপরে ছক থেকে টক। টক 7। 8-এ স্প্যারো। 8-এ স্প্যারো। স্প্যারো কি করে? চিপ। চিপ কোথায়? এই দেখো 8। আর এটা কি হবে তাহলে? 1 2 3 4 5 6। ক্রো কেমন করে? এখানে 6। এইখানে হবে ক্যা, CAW 6। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা বিভিন্ন পাখির ডাক নিয়ে আজকে একটা ক্লাস করে নিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। এইটা মনে রাখার চেষ্টা করবে, এই নাম আর ডাকগুলোকে। আর মনে রাখার চেষ্টা করবে এখানে ক্যানটা আগে হবে, আর পাখি কি কাজ করে সেটা ইংরেজিতে কী বলে সেইটা। ঠিক আছে, তোমাদের জন্য একটু কাজ দিই। হ্যাঁ, এই দেখো এখানে দেখো, এইখানে কি কাজ আছে দেখো। কমপ্লিট দ্য টেবিল, ফলোয়িং টেবিল। এই টেবিলটা হাইড, এখানে দেন মানে আগে। হাইডের পাস্ট টেন্স কী হবে? হাইড থেকে হাইড। মিট থেকে মেট। ব্রিং থেকে বট। ফাইট থেকে ফট। পুট থেকে পুটই থাকবে। কস্ট থেকে কস্টই হবে। ডিল থেকে ডিল্ট। আর লার্ন থেকে লার্নড, টি হয়ে যাবে। তো এই ছিল আজকের পড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের দিন অনেক কোশ্চেন আলোচনা করব। সবাই ভালো থেকো। যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। আজকের মতো এখানে, বাই বাই।